আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদি হাসান আজিম। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমি এসেছি গাজীপুর কোনাবাড়িতে খোরশেদ অ্যাগ্রোতে। কথা বলবো আজকে খোরশেদ অ্যাগ্রোর মালিক খোরশেদ আলমের সাথে। তো খোরশেদ আলম ভাইয়ের সাথে কথা বলার আগে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, আমি আজকে যে খামারটাতে আছি এই খামারটাতে শিক্ষণীয় অনেকগুলো বিষয় আছে। আসলে খামার বলতে যা বোঝায় প্রেক্ষাপটটা কিন্তু অনেকটা এমনই। যেমন দেখতে পাচ্ছেন এই খামারটার চতুর্দিকে অনেক হাই সিকিউরিটি বাউন্ডারি দেওয়া আছে, বিশাল একটি গেট আছে। তার পাশাপাশি এখানে সবজির চাষও করা হয়। এই পাশে তাকালে আপনারা দেখতে পারবেন যে এখানে বিভিন্ন রকম সবজি, লাউ, কুমড়া, বিভিন্ন রকম সবজি চাষ করা হয়েছে এবং খামারের গরুর খাবারের জন্য খড়গুলোকে খুব সুন্দরভাবে স্টক করা হয়েছে। সবচাইতে যে বিষয়টা ইম্পর্টেন্ট বিষয়টা বলবো সেটা হচ্ছে খামারের চতুর্দিকে বিশাল ঘাসের বাগান দেখতে পাচ্ছেন আপনারা। চতুর্দিকে তাকাবেন, চতুর্দিকে শুধু ঘাস দেখতে পাবেন এখানে। আর তার মাঝখানে ছোট্ট একটি শেড করা, যে শেডের মধ্যে আসলে তাদের গরুগুলোকে লালন পালন করা হয়। তো মূলত আমরা শেডের ভিতরে আজকে খোরশেদ আলম ভাইয়ের সাথে কথা বলবো, তার গাভী এগুলোর ব্যাপারে কথা বলবো এবং কত বিঘা জায়গার উপরে শেডটা করা হয়েছে এবং কত বিঘা জায়গার উপরে ঘাসের বাগান করা হয়েছে, টোটাল বিষয়টা সম্পর্কে আসলে কথা বলবো। তো বন্ধুরা আসুন আমার সাথে খামারের ভেতরে প্রবেশ করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। খোরশেদ ভাই ভালো আছেন? জি, আল্লাহ পাক ভালো রাখছে। খোরশেদ ভাই, আপনার এই খামারের নাম তো খোরশেদ এগ্রো না? না না, আমার এটা জাহিদ এগ্রো। জাহিদ এগ্রো? হ্যাঁ, জাহিদ ডেইরি। জাহিদ ডেইরি। আচ্ছা, কতদিন হলো আপনি এই খামারটা করেছেন? 7 বছর। 7 বছর। মাশাআল্লাহ, আপনার খামারের এরিয়াটা আমার খুব ভালো লাগছে। একবারে পরিপাটি, মানে ঘাস শেডের বাইরে থেকে ঘাস কেটে শেডের ভিতরে নিয়ে আসা যায়, মানে কোনো মানে সময়ের ব্যাপার না আর কি বিষয়টা। এখানে কত বিঘা জায়গাতে আপনি ঘাস চাষ করছেন? 9 বিঘা। 9 বিঘা। আর টোটাল প্রজেক্ট আপনার কত বিঘা? 10 বিঘা। 10 বিঘার মধ্যে 9 বিঘার মধ্যে আপনার ঘাসের প্রজেক্ট, আর বাকিটা হচ্ছে গরুর শেড। এখানে কর্মচারীদের চারিদিকে থাকার ব্যবস্থা, এখানে খড় রাখার ব্যবস্থা করেছেন। 1 বিঘার মতো আছে। 1 বিঘার মতো আছে। এখানে টোটাল আপনার গাভী আছে কতগুলা? গাভী আছে 31টা। 31টা গাভী। যখন 7 বছর আগে শুরু করেছিলেন তখন টোটাল কতগুলো গাভী নিয়ে শুরু করেছিলেন? 3টা গাভী নিয়ে শুরু করছি। ওগুলা দুধ কেমন দিত? ওগুলো ভালো দুধ দিত। কোত্থেকে গাভীগুলো সংগ্রহ করছিলেন? পাবনা থেকে। পাবনা থেকে। এরপরে কি আর গাভী কিনছেন? হ্যাঁ, গাভী কিনছি। এরপরে টোটাল এই পর্যন্ত কতগুলো গাভী কিনা হয়েছে আপনার? গাভী এই পর্যন্ত কিনছি এবং বিক্রিও করছি কয়েকটা। গাভী প্রায় 56টা কিনছি। 56টা গাভী এই পর্যন্ত কেনা হয়েছে, তার মধ্যে 31টা গাভী এখন খামারে আছে। আর নিজের খামারের বকনা থেকে গাভী হয়েছে এরকম কতগুলো হবে? এরকম প্রায় 56টার উপরে হবে। মানে 56টা হচ্ছে আপনার খামার থেকে গাভী হয়েছে? হ্যাঁ। আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো। আপনি 7 বছরের মধ্যে 56টা গাভী তৈরি করতে পারছেন নিজের প্রোডাকশন থেকে। আচ্ছা, এই যে শেডটা তৈরি করছেন, এই শেডটার আয়তন কতটুকু আপনার কি মনে আছে? লম্বা কতটুকু আছে, চওড়া কতটুকু মনে আছে? জি, একটু বলেন। এইটা হইলো 67 ফিট লম্বা। লম্বা আছে 67 ফিট। আর এটা হইলো 60 ফিট। আর এটা আছে 60 ফিট। হ্যাঁ, টোটাল 127 ফিট। টোটাল এই মাথা থেকে ওই মাথা 127 ফিট। 127 ফিট। আর চওড়াতে আছে? চওড়াতে আছে 28 ফিট। 28 ফিট চওড়াতে আছে। এই ফ্লোর থেকে চারের উচ্চতা কতটুকু দিবেন আপনি? এটাতে 26 ইঞ্চি। 26 ইঞ্চি নিচে থেকে 26 ইঞ্চি, তার মানে হচ্ছে 12 দুগুণে 24। 24 এর পর 2 ইঞ্চি একটু বেশি দেওয়া হয়েছে। এখানে কি গাভী পা তুলতে পারে? না, এরপরও পা তুলতে পারে। এরপরও পা তুলে দেয়? গাভীর সাইজ বড় হলে পা তুলে দেয়। আচ্ছা, আর এটার চারের গভীরতা কতটুকু দিবেন? গভীরতা দিছি 13 ইঞ্চি 14 ইঞ্চি। 13-14 ইঞ্চি গভীরতা দেওয়া আছে এখানে। তো একই পাত্রে খাবার দিচ্ছেন, একই পাত্রে আবার ঘাস দিচ্ছেন? ঘাস দিচ্ছি, একই পাত্রে পানি দিচ্ছি। আচ্ছা, খাবারটা কিভাবে দেন সকাল থেকে রাত পর্যন্ত? প্রথমে সকালবেলা কি খেতে দেন? দুবেলা দানাদার খাবার করে প্রথম থেকে পানি দেই। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম পানি খায়? পানি খায়, পানির সাথে দানাদার খাবার। পানির সাথে দানাদার খাবার মিক্স করে দিচ্ছেন? হ্যাঁ, মিক্স করে দিই। তারপরে কিছুক্ষণ রেস্ট নেয়? হ্যাঁ, না রেস্ট নেয় না। এরপরে পরপরই এটা খাবার শেষ হওয়ার পরপরই আবার কাঁচা ঘাস এবং খড় দিচ্ছি। কাঁচা ঘাস খড় মিক্স করে দিচ্ছেন? মিক্স করে দিচ্ছি। আচ্ছা, তারপরে সকালবেলার খাবার শেষ? এরপরে দুপুরে কি আর কোনো খাবার দেন? না, দুপুরে খাবার দিই না। এরপর আবার বিকাল 4:30-5টা একই সিস্টেম। প্রথম দানাদার খাবার দিচ্ছেন, এরপর আবার ঘাস দিচ্ছেন। আচ্ছা, মোটামুটি দানাদার খাবার যে দিচ্ছেন, দানাদার তালিকায়, খাদ্য তালিকায় কি কি খাবার দেন? কি কি থাকে দানাদার খাদ্য তালিকায়? আছে আপনার গমের ভুসি, কুড়া, ভুট্টা, তারপর আছে ডালের ছোলা, মানে মসুরির ছোলা অথবা খেসারির ছোলা এরকম। আচ্ছা, ডালের ছোলা। আচ্ছা, তারপর একটু ওষুধ আছে আপনার। কি ওষুধ? ডিবি পাউডার? আচ্ছা, আর কিছু? এই না। আচ্ছা, চালের মানে কুড়া যেটা দিচ্ছেন ওইটা কি আপনি ওই যে ধানের কুড়া দিচ্ছেন নাকি যেটাকে রাইস বার্ন বলে সেটা দিচ্ছেন? না, রাইস বার্ন পাই না, ধানের কুড়া দিচ্ছেন। তো এখানে আপনার প্রতি কেজি কত টাকা করে আসে হিসাব করছেন আপনি কখনো? হ্যাঁ, হিসাব করছি। কেমন?
28 টাকা 29 টাকা পর দাম বের করে তো 28 টাকা থেকে 31 টাকা এরকম আসে। 28 টাকা থেকে 31 টাকা উঠানামা করে প্রাইসটা। আচ্ছা, যেই গাভীটা আপনার 20 কেজি দুধ দেয় তাকে কত কেজি দানাদার খাবার দিতে হয় আপনার সারাদিনে? খাবার দেয় 8 কেজি। 8 কেজি সকাল থেকে 8 কেজি। তাহলে এভারেজে যদি 30 টাকা হিসাব করেন তাহলে 3 আটা 24 টাকা, মানে 240 টাকার দানাদার খাবার সে খাচ্ছে। তাহলে 20 কেজি দুধ দিচ্ছে। দুধের প্রাইস কেমন আপনার এখানে? দুধের প্রাইস 80 টাকা। 80 টাকা, মানে 80 টাকা প্রাইস কি খুচরা না পাইকারি? খুচরা। খুচরা। আপনি কি পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করি? খুচরা বিক্রি করি। খুচরা কত কেজির মতো বিক্রি করতে পারেন আপনি? খুচরা আমার এখানে 1/3 এর মতো হয় টোটাল প্রোডাকশন। 1/3 এর মতো খুচরা বিক্রি হয়, আর 2/3 হচ্ছে আপনাকে হোলসেল দিতে হয়। পাইকারি প্রাইস কেমন? পাইকারি 60 টাকা। 60 টাকা। 60 টাকা আছে, 70 টাকা আছে। তাহলে তো মাশাআল্লাহ আপনি এখানে প্রাইস খুব ভালো পান। না, আমার এভারেজ প্রাইস 72-73 টাকা পাই। এভারেজ প্রাইস 72-73 টাকা। তাহলে আপনার প্রোডাকশন থেকে প্রাইস মাশাআল্লাহ খুবই ভালো। আচ্ছা, তাহলে আপনার এখানে এখন প্রতিদিন দুধ উৎপাদন হয় কত কেজি? দুধ এখন 160, 62, 65 এরকম, মানে 150 কেজির প্লাস থাকে প্রতিদিন দুধ। আচ্ছা, এমনিতেই মনে করেন যে একসাথে কতগুলো গাভী এখন আপনার দুধ দিয়ে যাচ্ছে 31টা গাভীর মধ্যে? 31টা গাভীর মধ্যে এখন দুধ দিচ্ছে 14টা। 14টা গাভী প্রায় 150 প্লাস দুধ দিয়ে যাচ্ছে, আর বাকিগুলো হচ্ছে রিসাইকেলিং এ থাকে আর কি। আচ্ছা, তো এই যে গাভীগুলো আপনি 7 বছর যাবত লালন পালন করতেছেন, আপনার খামারে মূলত এই রোগ ব্যাধি অসুখ বিসুখ বলতে কি কি ধরনের রোগ ব্যাধি আপনি দেখতে পান? গাভীর কি কোনো অসুখ বিসুখ হয়? অসুখ বিসুখ তো অবশ্যই হয়। কি ধরনের অসুখ বিসুখগুলো আসলে বেশি হয়? অসুখ বিসুখ পাতলা পায়খানা হয় গরুর। আচ্ছা, তারপর এফএমডি আছে। আচ্ছা, এফএমডি ভ্যাকসিন দিলে কাজ করে না? সব সময় করে না। আচ্ছা, ভ্যাকসিন তো রেগুলারলি দেই, কিন্তু সব সময় কাজ করে না, এরপরও মাঝে মাঝে এফএমডি দেখা যায়। আচ্ছা, আর কি কি সমস্যা হয়? হ্যাঁ, ম্যাস্টাইটিস তো রেগুলার লাগিয়ে আছে। ম্যাস্টাইটিস রেগুলারই থাকে। ম্যাস্টাইটিসের জন্য আসলে কি করেন? ম্যাস্টাইটিস হইলে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে। চরম হয়ে যায় আপনার সাধারণভাবে চেষ্টা করে আয়ুর্বেদিক টাইপের কিছু ওষুধ টষুধ দিয়ে সারাইতে পারি কিনা, যদি না পারি তাহলে অ্যান্টিবায়োটিকে যাওয়া লাগে। আচ্ছা আচ্ছা, অনেক সময় হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে কখনো কখনো। কৃমিনাশক কিভাবে করেন? কৃমিনাশক তো 3 মাস পর পর ট্যাবলেট দিই। কোনটাকে ব্যবহার করেন ট্যাবলেট আপনি? রেনেটার কৃমিনাশক ব্যবহার করেন। আচ্ছা, গর্ভবতী অবস্থায় কি কৃমিনাশক দেন? 6 মাসের পরে দিই না, 6 মাসের আগ পর্যন্ত। 6 মাসের আগ পর্যন্ত দেওয়া যায়, কোনো সমস্যা না। মানে অনেকের মধ্যে একটা ভুল কনসেপ্ট কাজ করে যে প্রেগন্যান্ট গরুকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না, অ্যাবর্শন হয়ে যাবে। না, এটা ছিল, আমারও ছিল। আচ্ছা, ডাক্তারদের সাথে আলাপ করার পরে এই আইডিয়া আমারও রিমুভ হয়েছে। আচ্ছা, আর এমনিতেই মনে করেন যে এই যে দুধ নিয়ে একটা মানে অনেকের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে, যেটা সেটা হচ্ছে এই ক্রস গরু বা উন্নত জাতের গরুর দুধ পাতলা হয় বা এই দুধে ভিটামিন কম, এই ধরনের কোনো কিছু আসলে কি হয় নাকি, বা এগুলো কি কুসংস্কার নাকি? আসলে মানে আপনার কাছ থেকে মূল কথাটা জানতে চাচ্ছি। না, এটা কুসংস্কার না, এটা মানুষের হাইপোথেটিক্যাল আইডিয়া। তবে একটু দেশি গরু এবং ইয়ার গরুর মধ্যে দুধের কোয়ালিটিতে একটু ডিফারেন্স আছে। আচ্ছা, মানে স্বাদগত দিক থেকে একটু ডিফারেন্স, কিন্তু পুষ্টিগত গুণ, পুষ্টিগত মানের দিক থেকে একটু ডিফারেন্স আছে। আচ্ছা, একটু আছে। দেশি গরুর ইয়ার দুধ স্বাদ বেশি হয়। আচ্ছা আচ্ছা, আপনার এই খামারের মধ্যে এখন বাছুর আছে কতগুলা? এই কয়টা বাছুর? বাছুর আছে 6টা। 6টা বাছুর আছে না? আবার ওই পাশে যে গারল দেখতে পাচ্ছি আমরা, গারলগুলো কোত্থেকে আনছেন? না, গারল এটা রাজশাহীতে আনছি, একটাই গারল। একটাই? এইটা। আর এটা কি ভেড়া? হ্যাঁ, গারলের সাথে কি ওটা ভেড়া নাকি? না না, এটা গারলে, এটার মাইয়া, এটা দুইটাই গারল। আচ্ছা, এগুলো কত করে আনছেন? দুইটা আনছিলাম আমি 20,000 টাকা দিয়া। দুইটা 20,000 টাকা দিয়ে? কতদিন আগে আনছিলেন? অনেকদিন। মহিলা গারলটা মারা গেছে, আর এটা রইছে, আবার এটা একটা বাছুর দিছে। আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন হবে? এটা লাইফ ওয়েট 42 কেজির মতো। 42 কেজির মতো হবে না? আবার দেশি ছাগলও পালতেছেন দেখা যাচ্ছে। এই ছাগল কতদিন পালেন? না, ছাগল এমনি এটা শখ করে আনছি। আপনি শখ করে আনছেন? কতদিন হয়েছে আনছেন? এই ছাগলটা 2 মাস। এই কুরবানি ঈদের সময় কিনছি মাত্র। কুরবানি ঈদের কত টাকা কিনছেন ছাগলটা? এটা 9,000 টাকা কিনছি। 9,000 টাকা কিনছেন। আচ্ছা, ওই যে ওই পাশে আবার দেখলাম আপনার এখানে বড় বড় কিছু ষাঁড় গরু দেখলাম। এই ষাঁড় গরু কয়টা আছে আপনার কাছে এখন? ষাঁড় গরু বাছুর সহকারে প্রায় 10টার মতো। বাছুর সহকারে 10টার মতো। এগুলো কি ষাঁড় গরু সব আপনার নিজের খামারে জন্ম নেওয়া নাকি কিনেন? সব আমার নিজের খামারের বাছুর। সব নিজের খামারের বাছুর? এগুলা এবার কুরবানিতে কতগুলো বিক্রি করছেন ষাঁড়? এই বাছুর প্রায় 20-30টা বিক্রি করছি। কত? 30টা? 30টা কত টাকা বিক্রি করছেন? টোটাল তো করি নাই, 1.5 লাখ টাকার নিচে আমার কোনো সার বিক্রি করি নাই, আর উপরে 6 লাখ টাকা পর্যন্ত। 6 লাখ টাকা সার বিক্রি করছেন? 6 লাখ টাকা যে সারটা বিক্রি করছেন ওটা লাইভ ওয়েট কেমন হবে? ওইটার লাইফ ওয়েট হইলো আপনার
29 মন। 29.5 মন, তাহলে তো বিশাল গরু ছিল। বিশাল গরু। আচ্ছা আচ্ছা, ওইরকম কয়টা গরু ছিল আপনার বড়? না, ওইটাই বড় ছিল, আর এটার কাছাকাছি ছিল হয়তো মনে করেন 23-24 মনের গরু ছিল হয়তো বেশ কয়েকটা। আচ্ছা, এই মোটা তাজাকরণের জন্য আসলে আপনি গরুকে কি কি খাওয়ান? না, আমি অন্য কোনো কিছু খাওয়াই না। গাভীর খাবারটাই? হ্যাঁ, গাভীর খাবারটাই তো সারের জন্য একটু মনে করেন প্রোটিনটা একটু বাড়াই দিতে হয়। হ্যাঁ, প্রোটিনটা একটু বাড়াই দিয়ে ভুট্টাটা একটু খাওয়াই, ছোলা খাওয়াই কিছু। আচ্ছা আচ্ছা কিছু দিই। আচ্ছা, ইস্ট ফার্মেন্টেড কর্ন যেটা, ওই যে ইস্ট দিয়ে ভুট্টার গুঁড়াকে ফার্মেন্টেশন করে খাওয়ানো, ওইটা তো খাওয়ালে গরুর ভালো রেজাল্ট পাওয়া যায়। হ্যাঁ। আর ইউএমএস কি কখনো খাওয়াইছেন আপনি? না, ইউএমএস খাওয়াই নাই। মানে ফ্যাটেনিং এর জন্য তো আসলে ইউএমএস ইস্ট ফার্মেন্টেড কর্ন এই খাবারগুলো সবচেয়ে ভালো আর কি। এগুলা ট্রাই করেন না কেন? মানে কি সময়ের অভাব নাকি? না, সময়ের অভাব না, করবো অবশ্য, করার ইচ্ছা আছে, কিন্তু গরুর সংখ্যা কম তো এই জন্য করি নাই। গরুর সংখ্যা যখন বাড়বে, একটু সারের সংখ্যা বাড়বে, তখন এগুলো করবো। আচ্ছা, এই সারটার লাইভ ওয়েট কত আছে? এই সারটার লাইফ ওয়েট আছে 700 কেজি। 700 কেজি লাইভ ওয়েট আছে। তার পিছনে আপনার প্রতিদিন কত টাকা খরচ হচ্ছে? না, এটা একদম বাছুর তো, এটা দাঁতই আসে নাই এখনো দাঁতে নাই? না, দাঁতই নেই। আরে বলেন, এর বয়স কত? এটার বয়স হচ্ছে আপনার 2 বছর পার হয়েছে। 2 বছর বয়স? এগুলো তো 2.5 বছর 3 বছরের দাঁতে। হ্যাঁ হ্যাঁ, এটা 21 মাস 22 মাস হতে হয়েছে। আচ্ছা, তাহলে এটার পিছনে কেমন খরচ হয় আপনার প্রতিদিন? এটার পিছনে 300-350 টাকা। 300-350 টাকা। যেই ষাঁড় গরুগুলার ঘাড় মোটা, এগুলো অনেক রাগী হয়, হ্যাঁ, একটু দুষ্ট প্রকৃতির হয়। আচ্ছা, ব্রিডিং এর জন্য কোনো সার রাখছেন নাকি? হ্যাঁ, খামারে ব্রিডিং এর জন্য? হ্যাঁ। কোনটা? এটা এই দুটোই ব্রিডিং। এই দুটো দিয়ে ব্রিডিং করেন? তো এগুলো যে ও ফ্যাট হয়ে যাচ্ছে, জাম্প করে? হ্যাঁ, করে। একটা সার্টেন পিরিয়ড করে আর কি, এরপর আবার করে না। ওয়েটটি হয়ে গেলে তখন আর করে না। ওয়েটটা যখন আরও বেড়ে যাবে তখন করবে না। আচ্ছা, আর এগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে সিরিয়ালি সবগুলো ফ্যাট হবে? এগুলো সব সার না? সব সার। আচ্ছা, এই পাশে যে গাবিগুলো দেখতে পাচ্ছি, আপনার কাছে মূলত কি কি জাতের গাবি আছে? আমার কাছে শুধু ওই ফ্রিজিয়ান আর হলো আপনার জার্সি, এই দুই। জার্সি, এই গাবিটা খুব ভালো লাগতেছে। এটা কি জাতের গাবি? এটা জার্সি। জার্সি, একবারে ছোটখাটো প্রকৃতির গাবিটা। এটা দুধ কেমন দেয়? এটা দুধ 10 কেজির মতো। 10 কেজির মতো দুধ দিচ্ছে। এটা কতদিন আপনার খামারে আছে? আপনার খামারের নাকি এটা আবার কিনা? কিনা। কত টাকায় কিনছিলেন এটা? না, এটা 90,000 টাকায় কিনছিলাম। 90,000 টাকায় কিনছেন, 10 কেজি দুধ পাচ্ছেন, ভালো তো। 90,000 টাকায় কোথায় কিনছেন এটা আপনি? ওই বকনা অবস্থায় কিনছিলাম, ওই বিয়েবার আগে, বাচ্চা দেওয়ার আগে কিনছিলাম। ও, কয় মাসের গাভিন কিনছিলেন? এটা প্রায় 7 মাসের গাভিন কিনছিলাম। 7 মাসের গাভিন কিনছেন, আপনার এখানে এসে বাচ্চা দিচ্ছে। এটা তো তাহলে দ্বিতীয় বিয়ে না, তো দুধ আরো বাড়বে? হ্যাঁ, 12-14 কেজি যেতে পারে এরকম না? আচ্ছা, আর এই খামারের মধ্যে আপনার সবচেয়ে দুধ বেশি দেয় কোন গাভিটা? সবচেয়ে বেশি দুধের গাভি কোনটা? সবচেয়ে বেশি দুধের গাভি, সবচেয়ে বেশি দুধের গাভি এই দুইটা। এই প্রথম দুইটা? হ্যাঁ, প্রথম দুইটা। এগুলা কেমন দুধ দেয়? 20 কেজি, 21 কেজি, 22 কেজি দেয়। 21 কেজি 22 কেজি দেয়। উলান শেষ হয়েছে, দুধ বন্ধ করছি। তো এটা 26 তারিখ বিয়ে হবে, এই মাসে 26 তারিখ এটা, আর এটা বিয়ে হবে আগামী মাসে 7 তারিখ। আচ্ছা আচ্ছা, বিয়ে হবার আগে তো উলান নামে যাবে, বড় হয়ে যাবে, তখন উলান আবার বড় হয়ে যাবে। আচ্ছা, তাহলে মোটামুটি আপনার খামারের মধ্যে 50% গরু এখন দুধ দিচ্ছে, আবার এই 50% গরু যখন দুধ বন্ধ হয়ে আসবে তখন আবার এই গরুগুলো আবার দুধ দেওয়া শুরু করবে। মানে মোটামুটি এভারেজে সারা বছরই 150 কেজি প্লাস দুধ থাকে আপনার সব সময়? 150 কেজি থেকে 200 কেজি দুধ থাকে। 150 কেজি থেকে 200 কেজি দুধ থাকে। আপনি যে ঘাসগুলো চাষ করছেন, এগুলো কি জাতের ঘাস? নেপিয়ার। আচ্ছা, আর ওই পাশের যেটাকে বলে আর নেপিয়ার পাকচং। হ্যাঁ, আর ওই যে ওই পাশের ওগুলোও নেপিয়ার পাকচং, সব একই জাতের ঘাস। আচ্ছা, মাশাআল্লাহ। এই গরুটা কি বিয়েছে নতুন নাকি? হ্যাঁ, এটা কয়েকদিনের বিয়েছে, এটা রক্ত ভাঙাও। হ্যাঁ, এখনো রক্ত ভাঙতেছে। আচ্ছা, আর এই যে কালো গায়ে দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, এই কালো গায়ে কতটুকু দুধ দেয়? এটা ভালো দুধ দেয়। কেমন দুধ দেয় এটা? এটা 18 লিটার দুধ দেয়। 18 লিটার দুধ দেয়। ক্ষুদ্র খামারি দর্শক, একটা ভালো গাভীর যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আপনি এই গাভীটার ভিতরে পাবেন। একটু ভালোভাবে দেখেন, গাভীর শিরা, উপশিরা, দুধের ওলান, দুধের বাট সবকিছু দেখেন, খুব সুন্দর গাভীটা। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন। ধন্যবাদ আপনাকেও। ক্ষুদ্র খামারি দর্শক, কথা বললাম আজকে খোরশেদ ভাইয়ের কাছে, খোরশেদ ভাইয়ের সাথে। খোরশেদ ভাইয়ের খামার ভিজিট করলাম, ওনার গরুগুলো দেখলাম এবং ওনার পুরো খামারের প্লেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপরে অন্য খামারে যাব, অন্য খামারের প্রতিবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজ এখানে বিদায় নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।